আজ হবে একটা ধামাকাদার ভিডিও। কি ভিডিও? এই দেখো, আমার বরের রুমাল নিয়ে বসে পড়ে। বলেন কি? ফ্ল্যাশব্যাক। এই তানিয়া, তুই কি করছিস বরের রুমাল নিয়ে? তোর লজ্জা করে না? হ্যাঁ, হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ভিডিও। তো আজকে আমি কি করব, কি ভিডিও? এত সেজে গুজে, এই দেখো বরের রুমাল নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ? তারা একটু ভাঁজ করে নে। এই দেখো, এটা কি কাগজ, আমি ঠিক পাকাতেই পাচ্ছি না, এমন করে। তো ফ্রেন্ডস, দেখছি যে সবাই এমন ভিডিও করছে, আমি ভাবলাম কি আমিও তাহলে একটু ভিডিও করি। বাট ভিডিওটা হবে কোথায়? ভিডিওটা হবে নাকে। হ্যাঁ, তোমরা তো ভাবছো নাকে ভিডিও হবে? কি বলছে? হ্যাঁ, নাকেই হবে। তো দেখি ভিডিওটা আমি চালু করি, দেখি আমার অবস্থা কেমন হয়। 5-6বার করবো, তার বেশি করবো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইবটা করে দাও, আর পাশে থেকে বেল বাটনটাও প্রেস করে দেবে, ওকে? আর অল করতে ভুলবে না, তোমরা অল করো না, তাই জন্যই তোমাদের কাছে আমার ভিডিও পৌঁছায় না। এবার আমি বুঝতে পেরেছি, বেল বাটনটা প্রেস করে অল করে দেবে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। আমি করবো ওকে, উচ্চারণই করতে পারছি না, তার উপর আবার ভিডিও কি করে করব? তো চলো শুরু করি। দাঁড়া, একটু চুলটা গুটিয়ে নিয়ে, অবস্থাটা খারাপ হয়ে যাবে। এ দেখো, এটা নিয়েছি সর্দি মোছার জন্য। তো 1 2 3 স্টার্ট। জানি না কি হবে। কালকে আমার বরকে বলছি তুই আমার সাথে এই ভিডিওটা করবি? বলছে না, আমি ভিডিও করব না। আমি বললাম কি তাহলে আমি একা একা করব, কারণ আমার তোর পাশে কেউ নেই, আর আমি তো মানে কাউকে নিয়ে ভিডিও করি না, একা একাই করি। যতটা দূর পারি একা একাই এগোনোর চেষ্টা করছি, তাও আমার বন্ধুরা আমাদের সাথে থাকছে না, মানে আমার সাথে থাকছে না। তো তারপরে ভাবলাম না, একাই করি, দেখি না জল কত দূর এগোতে পারে, আমি কত দূর গিয়ে পৌঁছাতে পারি, কবে হাল ছাড়বো, আজ থেকে 5 বছর পর, না 2-1 দিনের মধ্যেই। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আর তারপরে ফোনে দেখলাম সার্চ করে যে কি ভিডিওটা হয়, দেখি তো স্নিজিং, এটা আবার কি ভিডিও? তারপরে দেখলাম এই যে সর্দি গড়িয়ে ভর্তি। আমার অমন হবে না, আশা করি সব পরিষ্কার আছে। আর যাই হোক, আজকে ভিডিওটা চালু করছি, দেখতে থাকো। 1 2 3 স্টার্ট। ও মাই গড, এটা কি করছি আমি? নাকে তো লেগে যাবে। না না, আমাকে করতেই হবে। তো এই দেখো, নাকে সুড়সুড়ি দেওয়া শুরু হয়েছে, কাগজটা ঢুকিয়ে। তো হলো হ হ হ হ। আরে হ, তাড়াতাড়ি হ, ভিডিও বড় হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি হ। এই হ না, এই হলো, এই হলো হ। আরে হচ্ছে আর না, কাগজটাই ভালো না। তাড়াতাড়ি হ ভাই, আরো ভিডিও করতে হবে না আমাকে? তাড়াতাড়ি হ্যাঁ, হ। এ বাবা, হচ্ছে না, একদম হচ্ছে না। তাড়াতাড়ি হ। ইস, এই হলো, ও বাবা, হয়ে গেল। একবার করতে পেরেছি আমি, একবার আমি করতে পেরেছি। সবাই হাসো। এবার দ্বিতীয়বার করার পালা, আবার সেম জিনিস। দেখা যাক লাস্ট পর্যন্ত আমার অবস্থা কি হয়, তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না। হলো, এই
তোমরা হয়তো ভাবছো যে আমার মুখটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল কেন, কারণ আমি ভিডিওটা সেদিন একটু প্রবলেমের জন্য করতে পারিনি, তার পরের দিন ভিডিওটা করছি সকালে। আর ব্রাশ করে ভিডিও করা মানে বুঝতেই পারছো, পেটে খুব খিদে পাচ্ছে, আমার ব্রাশ করলেই খিদে পায়। যাই হোক, তো আমি একটা অন্য কাগজ নিয়ে বসে পড়েছি, ওই কাগজটাতে হচ্ছিল না, তাই জন্য। তো চলো, আমি বলেছি 5 বার কি 6 বার করবো, 2 বার হয়েছে, আমি কন্টিনিউ আরও করছি। দেখো, স্টার্ট। কথা বলেন কেন? নাও শুরু করা যাক তাহলে, চলো 3rd বার থেকে শুরু করছি। 2 বার তো হয়েছে। আর তো দেখো, এখন এক পুরো খবরের নিউজ পেপার নিয়ে বসে পড়েছি, হবে না মানে হতে বাধ্য। এই তাড়াতাড়ি দেখ আমার অনেক কাজ আছে, তাড়াতাড়ি তো হলো, হচ্ছেই না আমার, এই হয়ে গেল। বাট হ্যাঁচুটা আমি ঠিকভাবে করতে পারি না, তাই না? আমি ভিডিও করার পর ভালোভাবে দেখছি কি অবস্থা। তো চলো হোক, 3 বার হয়েছে, এবার 4 বারের বার পালা। চলো দেখতে থাকো হয় কি। 4th বার, তাড়াতাড়ি হ। হচ্ছে, হবে। এই ভিডিও না আমি আর কোনোদিনও করব না, আমার হচ্ছেই না ভাই, কত কষ্টে তারপর করলে তারপরে হচ্ছে। এ এ ও হা, কি অবস্থা। ওই হয়ে গেল। আর একবার করব, 5 বার মনে হচ্ছে হলো। আর যাক, তো চলো লাস্ট বারের বার দেখাই যাক কি হয়। তো লাস্ট বার করছি, তাড়াতাড়ি হয়ে যা, আমার ফ্রেন্ডসদের দিতে হবে ভিডিও, তাড়াতাড়ি হয়ে যা। এই হলো না, হলো না। ও মাই গড, হ্যাঁ, হচ্ছে, ওই হয়ে গেল। তো চলো, হয়ে গেছে, অবস্থা খুব খারাপ হয়ে গেছে, চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো। আর আমি যদি আরও ভিডিওটা কন্টিনিউ করি আমার অবস্থা আরও খারাপ হয়ে যাবে, বুঝতেই পারছো। এই হলোই না, এই 5 বার হয়েছে, আর একবার আমি ভয়েস উল্টো পাল্টা বসাচ্ছি কেন ফ্রেন্ডস? চলো, হবে। ভাবলাম হয়তো ঠিক হয়ে গেছে, আমি উল্টো পাল্টা ভয়েস বসাচ্ছি। আমি আর ভিডিও করার জন্য করবো না, আমার নাকে সুসুরিই লাগছে না, এত মোটা নাক, আমার নাকটা এত মোটা ধ্যাপসা। তো হবে। আরে না রে ভাই, এত লেট করলে হয়? আমার আরও কাজ আছে না, ভিডিও করতে হবে, ভিডিও তৈরি করে ছাড়তে হবে। আরে তাড়াতাড়ি নিয়ে হ্যাঁ, হয়ে যা, হ্যাঁ হয়ে গেল। তো চলো, এবার তো মনে হচ্ছে শেষ হলো। হ্যাঁ, তো চলো দেখতে থাকো ভিডিওটা, এবার শেষ। এইটাও সম্ভব? তো ফ্রেন্ডস, অলরেডি 6 বার হয়ে গেছে, তোমাদের আমি বলেছি যে আমি 6 বারই করবো। আর নাক সরসর করছে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না, আর যারা দেখবে আমার ভিডিও দেখতে চায় তাদের শেয়ার করে দিও, ঠিক আছে? আর চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের দিন পরের ভিডিওয়। টাটা।